তোমায় আমি মারব না, সত্যি বলছি, কুস্তি করে তোমার সঙ্গে পারবো না। মুখটা আমার বড্ড নরম, হাড়ে আমার রাখতে নেই, তোমায় আমি চিবিয়ে খাবো এমন আমার শান্তি নেই। মাথায় আমার শিং দেখে ভাই ভয় পেয়েছো কতই না, জানো না বড় মাথার বেড়া, কাউকে আমি গুতোই না। এসো এসো গর্তে এসো, বাস করে যাও চার, আদর করে শিখে তুলে রাখবো তোমায় রাত রীতি। হাতে আমার মুগুর আছে, তাই কি লেথায় থাকবে না, মুগুর আমার হালকা এমন, মারলে তোমায় লাগবে না। অভয় দিচ্ছি শুনছো না যে, ধরবো না ঠ্যাং দুটা, বসলে তোমার মুগুর চেপে বুঝবে তখন কাটোটা। আমি আছি গিন্নি আছেন, আছেন আমার নয় ছেলে, সবাই মিলে কামড়ে দেব মিথ্যে এমন ভয় পেলে। নমস্কার। তো সাগর পার কাতু কুতু বুড়োর কাছে যেও না, খবরদার সম্বনে সে বৃদ্ধ সে ভাই, যেও না তার বাড়ি, কাতু কুতুর কুলপি খেয়ে শিবে পেটের নাড়ি, কোথায় বাড়ি কেউ জানে না, কোন সড়কের মোড়ে একলা পেলে জোর করে ভাই গল্প শোনায় পড়ি, বিটকুটে তার গল্পগুলো না জানি কোন দেশি, শুনলে পারে হাসিচ্ছে কান্না আসে বেশি, না আছে তার মুন্ডু মাথা না আছে তার মানে, তবুও তোমার হাসতে হবে তাকিয়ে বুড়োর মানে, কেবল যদি গল্প বলে তাও থাকা যায় শুয়ে, গায়ের ওপর সুড়সুড়ি দেয় লম্বা পালক লয়ে, কেবল বলে ও হো হো কেষ্ট দাসের পিসি, বেচত খালি কুমড়ো কচু হাঁসের ডিমার কিসি, ডিমগুলো সব লম্বা মতন কুমড়োগুলো বাঁকা, কচুর গায়ে রং বেরঙের আলপনা সব আঁকা, অষ্টপ্রহর গাইছে দিশি আওয়াজ করে মিহি, ম্যাও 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 বাকুম বাকুম ভৌ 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 ছিহি, এই না বলে কুটুত করে চিমটি কাটে খাড়ে, ঘ্যাংরা মতন আঙুল দিয়ে খোঁচায় পাঁচর হাড়ে, তোমায় দিয়ে সুরসুরি সিরাপ লুটুক, যতক্ষণ না আসবে তোমার কি ছুটি নাই ছুটি। নমস্কার। বলেন রেগে কফ কটকে ঠাকুর ভাবল না।
যেমন বলা দারুণ রোষে কপাল থেকে অমনি খসে চশমা পরে দক্ষ বসে সবাই ওঠে লিখেছেন সুকুমার রায় ফিরতে বোঝাই বাবু মশাই চড়ি শখের বোটে মাঝিরে গন বলতে পারি সূর্য কেন ওঠে চারটা কেন বাড়ে কমে জোয়ার কেন আসে বৃদ্ধ মাঝি অবাক হয়ে ফ্যাল ফেলিয়ে হাসে বাবু বলে সারা জনম করলি রে তুই খাটি জ্ঞান বিনা তোর জীবনটা যে চারি আনায় মাটি খানিক বাদে কহেন বাবু বলতো দেখি ভেবে নদীর ধারা কেমনে আসে পাহাড় হতে নেবে বলতো কেন লবণ পোড়া সাগর ভরা পানি মাঝি সে কয় আরে মশাই এত কি আর জানি বাবু বলে এই বয়সে জানিস নি ওটা কি জীবনটা তো নেহাত খেলো কষ্ট আনাই ফাঁকি আবার ভেবে কহেন বাবু বলতো ওরে বুড়ো কেন এমন নীল দেখা যায় ওই আকাশের চূড়ো বলতো দেখি সূর্য চাঁদে গ্রহণ লাগে কেন বৃদ্ধ বলে আমায় কেন লজ্জা দেখে বাবু বলে বলবো কি আর বলবো তোরে কিতা দেখছি এখন জীবনটা তোর বারো আনাই বৃথা খানিক বাদে ঝড় উঠেছে ঢেউ উঠেছে কূলে বাবু দেখেন নৌকো খানি ডুবলো মুঠি দুলে মাঝি দেখুন হে কি আপদ ওরে ও ভাই মাঝি ডুবলো নাকি নৌকো এবার মরবো নাকি আজি মাঝি সুথার সাঁতার জানো মাথা নাড়েন বাবু মাঝি বলে মশাই এখন কেন কাবু বাঁচলে সেচে আমার কথা হিসেব করো পিছে তোমার দেখি জীবনখানা ষোলো আনাই নিচে নমস্কার বাহ বাহ কবি সুকুমার রায় লেখক পেঁচা আর পেঁচানি পেঁচা কয় পেঁচানি নমস্কার কবি সুকুমার রায় লেখার পেঁচা আর পেঁচানি পেঁচা কয় পেঁচানি ঘাসা তোর চেঁচানি শুনে শুনে আন মোর নাচে মোর প্রাণ মোর মাজা গলা চাচা সুর আর লাগে ভরপুর গলা চেরা গমকে গাছপালার চমকে সুরে সুরে কত প্যাচ কিরকিরি ক্যাচ ক্যাচ যত ভয় যত দুঃখ দুরু দুরু ঠুক ঠুক তোর কানে পেঁচিরে সব ফুলে গেছিরে যার মুখে মিঠে গান শুনে ছড়ে তু নয়া নমস্কার সৎপাত্র সুকুমার রায় শুনতে পেলুম পোস্তাগি তোমার নাকি মেয়ের বিয়ে গঙ্গারামকে পাত্র পেলে জানতে চাও সে কেমন ছেলে মন্দ নয় সে পাত্র ভালো রং যদিও বেজায় কালো তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক প্যাঁচার মতন বিদ্যে বুদ্ধি বলছি বসাই ধন্যী ছেলের অধ্যবসায় ১৯টি বার ম্যাট্রিক এসে ঘায়ল হয়ে
থামলো শেষে, বিষয় আশায় গরিব বেজায়, কষ্টে সৃষ্টে দিন চলে যায়, মানুষ তো নয় ভাইগুলো তার, একটা পাগল একটা গুয়ার, আরেকটু সে তৈরি ছিল জাল করে নোট গেছেন জেলে, কনিষ্ঠটি তবলা বাজায়, যাত্রা দলে পাঁচ টাকা পায়, গঙ্গারাম তো কেবল ভুগে পিলের জ্বর আর পাণ্ডু রোগে, কিন্তু তারা উচ্চ ঘর কংস রাজের বংশধর, শ্যামলাহিরি বনগ্রামের কে যেন হয় গঙ্গারামের, যা হোক এবার পাত্র পেলে এমন কি আর মন্দ ছেলে, নমস্কার। কবি সুকুমার নমস্কার। কবি সুকুমার রায়ের হুকু মুখ হ্যাংলা, বাড়ি তার বাংলা, মুখে তার হাসি নাই দেখেছ, নাই তার মানে কি কেউ তাহা জানে কি, কেউ কবু তার কাছে থেকেছ, শ্যামাদাস মামা তার, আফিনের থানাদার, আর তার কেউ নাই ছাড়া, তাই বুঝি একাশে মুখ খারাপ একাশে, বসে আছে কাঁদু কাঁদু বেচারা, থাপ থাপ পায়েসে নাচতো যে আয়েসে, গাল ভরা ছিল তার ফুর্তি, গাইতো সে সারাদিন সারে গামা টিম টিম, আল্লাদে গদ গদ মূর্তি, এই তো সে দুপুরে বসে ওই উপরে খাচ্ছিল কাঁচকলা চটকে, এর মাঝে হলো কি মামা তার মোলো কি, অথবা কি ঠ্যাং গেল মোটকে, হুকো মুখো হেঁকে কয় আরে ধুর তা তো নয়, দেখছো না কীরকম চিন্তা, মাছি মারা ফোন দিয়ে যত ভাবি মন দিয়ে, ভেবে ভেবে কেটে যায় দিনটা, বসে যদি ডাইনে লেখে মোর আইনে, এই লাজে মাছি মারে ত্রস্ত, বামে যদি বসে তাও নুহে আমি পিচ পাও, এই লাজে আছে তার অস্ত্র, যদি দেখি কোনো পাজি বসে ঠিক মাঝামাঝি, কি যে করি ভেবে নাহি পাই রে, ভেবে দেখো এ কি দায়, কোন ল্যাজে মারি তার দুটি বই ল্যাজ মোর নাই রে, নমস্কার। নমস্কার। সুকুমার রায়ের অবাক কাণ্ড, অবাক কাণ্ড, ছড়াটি আমি বলবো, অবাক কাণ্ড সুকুমার রায়, শুনছো না শুনছো দাদা, ওই যে হোথায় বদ্যি বুড়ো থাকে, সে নাকি রোজ খাওয়ার সময় হাত দিয়ে ভাত মাখে, শুনছি নাকি খিদেও পায় সারাদিন না খেলে, চক্ষু নাকি আপনি বোঝে ঘুমটি কেমন পেলে, নমস্কার। নমস্কার। কবি সুকুমার রায়ের কবিতা গোপচুরি। হে গাছের বড়বাবু লোকটি বড় সাধু, তার যে এমন মাথার ব্যাম কেউ কখনো জানত, দিব্যি ছিলেন খোশ মেজাজে চেয়ারখানি চেপে, একলা বসে ঝিমঝিমে হঠাৎ গেলেন খেপে, আটকে উঠে হাত পা ছুড়ে চুপটি করে গোল, হঠাৎ বলেন গেলু গেলু আমায় ধরে তোল, তাই শুনে কেউ বদ্যি ডাকে কেউ বা হাঁকে, পুলিশ কেউ বা বলে কামড়ে দেবে সবখানেতে তুলিশ,
ব্যস্ত সবাই এদিক ওদিক করছে ঘোরাঘুরি। বাবু হাঁকে, ওরে আমার গোঁফ গিয়েছে চুরি। গোঁফ হারানো? আজব কথা, তাও কি হয় সত্যি? গোঁফজোড়া তো তেমনি আছে, কমেনি এক রত্তি। সবাই তাকে বুঝিয়ে বলে সামনে ধরে আয় না, মোটেও গোঁফ হয়নি চুরি, কক্ষরও তা হয় না। রেগে আগুন তেলে বেগুন তেড়ে বলেন তিনি, কারোর কথা ধারধারে নেই, সব ব্যাটাকেই চিনি। নোংরা ছাটা খ্যাংরা ছাটা বিচ্ছিরি আর ময়লা, এমন গোঁফ তো রাখতো জানে শ্যামবাবুদের গয়লা। এই গোঁফ যদি আমার বলিস, করব তোদের জবাই। এই না বলে জরিমানা করলেন তিনি সবাই। ভীষণ রেগে ভীষণ খেয়ে দিলেন লিখে খাতায়, কাউকে বেশি লাই দিতে নেই, সবাই চড়ে মাথায়। অফিসের এই বাদুরগুলো মাথায় খালি গোবর, গোপচুরা যে কোথায় গেল কেউ রাখে না খবর। ইচ্ছে করে এই ব্যাটাদের গোপ ধরে খুব নাচি, মুখগুলোর মুন্ডু ধরে কুদাল দিয়ে চাচ্ছি। গোপকে বলে তোমার আমার, গোপ কি কারোর কেনা, গোপের আমি গোপের তুমি, তাই দিয়ে যাইছে না।